Mohammad Didarul Hasan, Managing Director of DAD International BT Ltd. আমাদের অর্গানাইজেশন এস্টাবলিশমেন্ট হওয়ার মূল কারণ রিগার্ডিং দি সুইং অটোমেশন ইন টার্মস অফ দ্য সুইং অ্যাপ্লিকেশন ফর দ্য এক্সক্লুসিভ ফর দ্য গার্মেন্ট ইন্ডাস্ট্রি, অর্থাৎ কত কম মেশিনে কত কম সময়ে প্রোডাক্টিভিটি বাড়ানো এবং লেস ওয়ার্কার, মেইন ফোকাস এটার উপরে। যার জন্য আমাদের এই কোম্পানি এস্টাবলিশমেন্ট উই আর ডুইং উইথ দি ডোরকো প্যাডলার সুইং মেশিন কোম্পানি ফ্রম জার্মানি, PUF Germany, KSL Germany, and also the Bashundhara Germany. তো মেইনলি ফোকাস আমাদের এটাই যে কত কম মেশিনে প্রোডাক্টিভিটি করা যায় ইন টার্মস অফ মেন জ্যাকেটস, আউটার ওয়ার, ট্রাউজার, জিন্স, হোয়াট এভার ইট ইস রিগার্ডিং দ্য ক্লোদিংস। সো এটা আমাদের আর মেইনলি আমরা এবার যেটা আমরা এক্সিবিশনে আসছি আমাদের এগুলো ফোকাসিংয়ের জন্যই, উই আর গেটিং এ ভেরি গুড রেসপন্স। থ্যাংক ইউ ফর দিস all spectators in here and this organizer.